মতো স্বামীকে এভাবে লাথি মারতে পারলে আমার সুখ তোমার সহ্য হয় না, তাই না? তোমার এত ভোগ কিসের? হ্যাঁ, এত ভোগ কিসের? সারাদিন ঘরে পড়ে পড়ে ঘুমানো ছাড়া কি তোমার আর কোনো কাজ নেই? এই নাও টাকা, যাও দোকান থেকে এক হাড়ি মুরগির ডিম কিনে নিয়ে এসো। যাও যাও বলছি। সেটা তো বললেই হয় ভালো করে। হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি। ও মিসকে, এগুলো কার ডিম রে? তুই কি কামে নাকি দেখতে পাচ্ছিস না? এটা আমার দোকান, আর আমার দোকানে আমার ডিম কি পাবে? নয়তো কার ডিম পাবে? যা, তাহলে তো তোর দোকানে ডিম নিতে পারবো না। ও বলেছে মুরগির ডিম নিতে, তোমার ডিম তো নিতে বলেনি। যাই যাই, অন্য দোকানে গিয়ে মুরগির ডিম খুঁজি। ওই বোকা দিচ্ছে আমার ডিম বলছে আমি ডিম দেইনি, মুরগি ডিম দিয়েছে মুরগি। এই বোকাকে আমি বললাম একটা, বুঝলো আরেকটা। বন্ধুরে, এগুলো কার ডিম রে? এগুলো আমার ডিম। এইসব কি ইয়ার্কি হচ্ছে নাকি? ইয়ার্কি? সবাই যদি নিজেরা ডিম নিয়ে বসে থাকো, ওদিকে তো মুরগি সমাজ লেগে যাবে। মুরগিদের ডিম কে দিবে শুনি? ওটু এখনো ভালো হয়ে যা, তুই ডিম না দিয়ে মুরগিকে ডিম দেওয়ার সুযোগ করে দে। এই বোকা হারামিটা কি বলছিস সব? আমি কেন ডিম দিতে যাবো? এগুলো তো মুরগির ডিম, আমার দোকানে আছে মানে আমার ডিম। না না, চালাকি তাই না? এখন আমাকে বোকা পেয়ে ধোকা দেওয়ার ধান্দা। নিজের ডিম বিক্রি হচ্ছে না বলে এখন বলছো এগুলো মুরগির ডিম? না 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 না, তত বোকা নই আমি। তোমার ডিম তুমি রাখো, আমি চললাম। এ তো দেখছি একদম বোকা হাজারাম। আমার নষ্ট পচা ডিমগুলো নদীতে ফেলে দিতে যাচ্ছিলাম, নদীতে না ফেলে কাছেই গচিয়ে দেই। যা টাকা পাবো তাতেই লাভ। না না, মুরগিদের এবার আন্দোলন করতেই হবে। তাদের ডিমের বদলে দোকানদারেরা নিজেদের ডিম বিক্রি করছে। না না না, সব মুরগিকে বিষয়টা জানতে হবে। ওরে মিসকে, মুরগির ডিম করছিস তো? এই দেখ আমার ঝুড়ি ভর্তি মুরগির ডিম, সব ডিম মাত্র 50 টাকা। এগুলো মুরগির ডিম? এই নাও 50 টাকা, দাও দাও, অবশ্যই মুরগির ডিম ফেরত হবে। বোকা হাজারাম, যা যা পচা ডিম নিয়ে বাড়িতে যা। ও ও বউ, দেখো দেখো, তোমার কথা মতো সব দোকান ঘুরে মুরগির ডিম নিয়ে এসেছি, তাও আবার 50 টাকা দিয়ে, মাত্র 50 টাকা। কি? মাত্র 50 টাকায় এক কিলো মুরগির ডিম? তোমাকে বোকা বানায়নি তো? আরে বউ, আমি বোকা সেজে থাকি, কিন্তু কেউ আমাকে বোকা বানাতে পারে না। যাও যাও, ডিম নিয়ে কি রান্না করবে করো, আমি ঘুমাতে চললাম করে। কি দুর্গন্ধ ডিমে! শ্বশুরের বেটা ওটা ডিম কিনে নিয়ে এসেছে। দাঁড়া, ওকে আজকে দেখাচ্ছি মজা। স্বামী স্বামী! কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? কাটছো কেন? তোমাকে ভালো ভালো মুরগির ডিম এনে দিয়েছি, আমার কাছে। ওরে শ্বশুরের বেটা, ওগুলো তো মুরগির ডিম, ওগুলো সব কথা ডিম। একটা বাটি দুর্গন্ধে গা আমার ভুলে গেল গো। এমনি এমনি 50 টাকায় এতগুলো ডিম গজিয়ে দেয়নি তোমাকে। হায় হায়, বোকারে বোকা। ইয়ে মানে বউ, হ্যাঁ বুঝতে পেরেছি, এগুলো কথা নয়, আসলে অতিরিক্ত পরিপক্ক হয়ে বীজ ডিম হয়ে গেছে। হ্যাঁ, বীজি মানে? এগো বউ, হ্যাঁ বীজ ডিম। কেন তুমি জানো না, ফল বেশি দিন থাকলে বীজ হয়ে যায়? তেমনই এগুলো বুঝি অনেক দিনের ডিম। এগুলো রোপণ করলে গাছ হবে, এগুলো থেকে ডিম ধরবে। দাও দাও, বাড়ির আশেপাশে জমিতে ডিমগুলো রোপণ করবো। আরে আরে, শোনো বলছি শোনো, আমার কথাটা শোনো। হায় হায় রে, ডিমের নাকি আবার গাছ হবে, এই গাছে নাকি আবার ডিম ধরবে। এই গাছটাকে যে কি করে বোঝায়? ওরে, ডিমের গাছ হয়নি রে, হয়নি। মিসকে ডিম রোপণ করে রে এলিয়া দুলিয়া, মিসকে ডিম রোপণ করে কোমর দুলিয়া, মিসকে ডিম রোপণ করে রে। মিসকে, ডিমগুলো নিয়ে কি করছিস? চাষ করছি গো, চাষ করছি। ডিমের বীজ দিয়ে বড় ডিমের গাছ হবে, এখানে বড় বড় ডিম হবে, আর ডিম বাইরে থেকে কিনতে হবে না। মায়েরি দেখ দেখ বালক, এই বোকা মিথ্যে কথা শোন, ডিম নাকি চাষ করবে। আরে বোকা, ওই আশাই বালি। অন্যরা ধান চাষ করে আর এই নাকি ডিম চাষ করবে রে। চলো কি কোনো চলো, ওই পাগলের সাথে কথা বলে আমার পাগল হতে চাই না। তোমরা আমাকে যতই বোকা বলো না কেন, ডিম তো আমি চাষ করবোই করবো। সবাই আমার সকল ডিম চাষ করা দেখে শুধু জ্বলবে আর জ্বলবে। মায়েরি আহারে, বোকা শিয়ালকে অযথা খাতুন করছে, আমাদের উপহাসের পাত্র হচ্ছে। এই বোকা শিয়ালের উপর আমার বড্ড মায়া হচ্ছে। আমি আমার পরিশক্তি দিয়ে এই শিয়ালের ভুল বাসনা পূরণ করে দিব। মায়েরি, এক রাতে আমার ডিমের গাছ বড় হয়ে আবার ডিম ধরেছে। ও বউ, ও বউ, দেখে যাও দেখে যাও। মায়েরি রে, দেখে যাও দেখে যাও। এ কি গো, আমি কোনো স্বপ্ন দেখছি না তো? সত্যি সত্যি ডিমের গাছ হয়েছে? কি বউ, দেখি তো আমার কারিশমা, আমাকে কত কিছু বলে গালি দিয়েছিলে না, শেষমেশে ডিমের গাছ করতে পেরেছি তো। হ্যাঁ গো, বড় অন্যায় করেছি। আর তোমাকে বোকা বলবো নি। তাহলে চলো, আমরা বড় ডিমের গাছগুলো পরিচর্যা করি। এই ডিম আমরা খাবো, তারপর টিকিয়ে বলবো। এই তো বউ লাইনে এসেছে, এবার থেকে বউয়ের সামনে ভাব নিয়ে চলতে হবে। তাহলে আমাকে কষ্ট করে কারো ধান বসতে যেতে হবে না। এই ডিমের জমি থেকে
থেকে ডিম খেয়ে রাতটা পার করে দেয়। সেই সাপ, একটা গাছের সব ডিম খেয়ে পেট ভরে গেল। যাক বাবা, ভালোই হয়েছে। আজ তাহলে চলে যাই। এবার থেকে প্রতিদিন এসে এই জমির গাছের ডিম খাবো। হায় হায়, আমাদের ডিমের জমিতে তো চোরের নজর পড়েছে। বুড়ো একটা গাছে সব ডিম চুরি করে নিয়ে গেছে। হায় হায় রে, এভাবে প্রতিদিন ডিম চুরি করে নিয়ে গেলে তো আমাদের লোকসান হয়ে যাবে। মানে তাহলে বউ উপায়? উপায় একটাই, রাতে পাহারা দেওয়া। আজ থেকে প্রতিদিন রাতে তুমি এই ডিমের জমিতে পাহারা দিবে। হ্যাঁ, প্রতিদিন রাতে? হায় হায় বউ, আমি তবে ঘুমাবো না। না, ঘুমাবে নেই। নাও নাও, আর কথা না বলে গাছের নিচে মাটিগুলো আলাদা করে দেই। চলো। বাম ডান বাম, বাম ডান বাম। না, আর দেখে দেখে পাহাড় দিতে পারছি না। আমি বরং 5 মিনিট ঘুমিয়ে নেই। যাই, আজকে আর একটা গাছের ডিম খেয়ে নেই। পেট নিয়ে জীবনে যে এত শোক পাবো বুঝতেই পারিনি। কোনো মারামারি গা বাঁচানো ছাড়াই খাবারের সন্ধান পেয়ে যাচ্ছি। আহা! বিশ্বাস করো বউ, বিশ্বাস করো, আমি কাল সারা রাত ডিমের ক্ষেত পাহারা দিয়েছি। শুধুমাত্র ভোর রাতে একবার শুধু 5 মিনিটের জন্য ঘুমিয়েছিলাম। আর কোনো ফাঁকিবাজি করিনি। বিশ্বাস করো বউ। হ্যাঁ হ্যাঁ, তুমি যে ফাঁকিবাজি করোনি তার তো নমুনা দেখতেই পাচ্ছি। আরে আরে, আজ আবার একটা গাছের ডিম চুরি হয়ে গেছে। আজকের মতো ক্ষমা করে দাও বউ, আজকের মতো ক্ষমা করে দাও। আর ঘুমাবো না, পাক্কা সারা রাত থেকে পাহারা দিব। ক্ষমা করে দাও বউ, ক্ষমা করে দাও। ঠিক আছে ঠিক আছে, এবার চুপ করো। তোমাকে না চান্স দিল। আজ রাতে যদি গাছ থেকে একটা ডিমও হারিয়েছে না, তুমি তোমার একদিন কি আমার একদিন, বুঝেছো? যাক বাবা, বেঁচে গেলাম। নানা মিসকে আজ রাতে তোকে কড়া পাহারা দিতে হবে। আজ আমি ওই ডিম চোরা বেটাকে ধরবই ধরবো। আর আমার ডিমগুলোকেও রক্ষা করবো। চোর সাবধান, চোর সাবধান, ডান বাম ডান, ডান বাম ডান, চোর সাবধান। উফ, বাবারে বাবা, কি ঘুম ধরেছে। না না, ঘুমাবো না। ডিমের জমিতে আজ আমাকে পাহারা দিতেই হবে। চোর সাবধান, ডান বাম ডান, ডান বাম ডান। ওরে ওরে, আমি আর চোখ খোলা রাখতে পারছি না। না না, কি করি কি করি। জমিতে ঘুমিয়ে গেলে তো বেটা চোর আবার আমার ডিম চুরি করে নিয়ে যাবে। আর বউ আমাকে গেলাবে। কি করি কি করি। হ্যাঁ, পেয়েছি বুদ্ধি। সব ডিম আমার সাথে করে বাড়িতে নিয়ে যাবো। আবার কাল সকাল হলে ডিম গাছে লাগিয়ে দিয়ে যাবো। বেটা চোর আমার ডিমের নাগাল কিছুতেই পাবে না। গাছের ডিমগুলো কোথায় গেল? হায় হায়, তার গাছ থেকে সব ডিম তুলে নিয়ে গেছে।